যে সমস্ত চায়না ইঞ্জিন যেমন 75, 80, 85, 90 এই ধরনের ইঞ্জিনগুলোর কিছু কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো যেরকম ইঞ্জিন স্টার্ট হয় না বা লোড নেয় না বা মিসফায়ার আসে, দেখা যাচ্ছে স্টার্ট করলেই ফকফক করে সাদা ধোঁয়া মারছে। সেই সমস্ত ইঞ্জিনের এই জায়গাটায় একটু কাজ করলে পারে এই সমস্ত প্রবলেমগুলো আর আসে না। যেমন এইখানটাই এই যে মার্কিং দেখা যাচ্ছে, এটা কন্ট্রোলার আর এটা হচ্ছে পেনিয়াম বা পিন ক্যাচার। ফুয়েল পাম্পের যে পিন আছে ওই পিনটা এর মধ্যে থাকে, আর কিন্তু এদিক ওদিক কন্ট্রোল করে। তো এইখানটাও কিন্তু মার্কিং আছে। এই মার্কিং, এই টাইমিংটা সঠিক অ্যাডজাস্ট করতে হয়। এই যে দাগ আর কন্ট্রোলারের মধ্যে দেখেন একটা দাগ আছে, এই টাইমিংটা এইভাবে রাখতে হয়, এইভাবে ফিটিং করতে হয়। তা যে সমস্ত রোগের কথা বললাম, এই সমস্ত রোগগুলো এইখান থেকে মেকআপ করা যায়। যেমন স্টার্ট হয় না, দেখা যাচ্ছে তেল কম দিচ্ছে, তাতে করে কি হচ্ছে যে যতটা প্রয়োজন ততটা ইঞ্জিনে তেল দিতে পারছে না, যার জন্যে কিন্তু স্টার্টিংয়ের প্রবলেম আসে, 1 নম্বর। আর 2 নম্বর কি হচ্ছে, মিসফায়ার। দেখা যাচ্ছে স্টার্টের সঙ্গে সঙ্গে ফকফক করে সাদা ধোঁয়া মারছে। তো সাদা ধোঁয়া কেন মারছে এই জিনিসটা বুঝতে হবে। দেখা যাচ্ছে যে নজেলের যা প্রেশার আছে সেই পরিমাণ এখানে তেলের প্রেশারটা দিতে পারছে না, তা এর জন্যে কিন্তু মিস ফায়ার আসে, মানে মাঝখানটাই একটা করে ফায়ার মিস হয়ে যায়। তো এই টাইমিংয়ের এইখান থেকে কিন্তু এই জিনিসগুলোকে ঠিক করে নেওয়া যায়। তো কি করতে হয়, এই পেনিয়ামটা যখন ফিটিং করা হয়, ফিটিং করার সঙ্গে সঙ্গেই এইখানটায় যে কন্ট্রোলারের যে দাঁত আছে আর এই পেনিয়ামের যে দাঁত আছে, এই দাঁতের যে মার্কিং আছে, মার্কিং থেকে একটা দাঁত অ্যাডভান্স করে দিতে হয়। একটা দাঁত অ্যাডভান্স করে দিলে পারে কি হয়, যে যতটা তেল দেওয়ার কথা ততটা না দিয়ে একটু বেশি দেবে, তাতে করে স্টার্টটা ঠিক হয়ে যাবে। আর 2 নম্বর, মিসফায়ারটাও বন্ধ হয়ে যাবে। আর 3 নম্বর যেটা লোডের ব্যাপারটা আসছে, তো এখান থেকেই কিন্তু কন্ট্রোল করা যায়। তার কারণটা কি, একটা ইঞ্জিন স্পিডে যতটা তেলের প্রয়োজন হয় ততটা তেল যদি না পায় তাহলে কিন্তু লোড অতটা নিতে পারবে না। তা এইখানেই কিন্তু এই যে পেনিয়াম আছে, এই পেনিয়ামের মার্কিং আর ওই কন্ট্রোলারের মার্কিং, তো এই মার্কিংয়ের এইখান থেকে একটা দাঁত ফাস্ট করে দিতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আসবে না। তো আপনারাও অনেকেই কমেন্ট করেন এই কয়েকটা বিষয় নিয়ে, খুব কমেন্ট করেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। তো এই দেখেন এখানটায় দাঁতে যেহেতু মার্কিং আছে আর এই কন্ট্রোলারেও এই মার্কিং রয়েছে, এখান থেকে একটা দাঁত ফাস্ট করে দিতে হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। থ্যাংক ইউ।